গিলান্ডি নদীর বাঁধ কেটে অবৈধ বালি উত্তোলন করে পুকুর ভরাটের অভিযোগ আটক বিজেপি পঞ্চায়েত সদস্যের ভাই। গিলান্ডি নদীর বাঁধ কেটে অবৈধভাবে বালি উত্তোলন করে পুকুর ভরাটের অভিযোগ। পুলিশের হানায় বালি বোঝাই ট্রলি সহ আটক দুই। ডুয়ার্সের নদীগুলি থেকে অবৈধভাবে বালি উত্তোলন নতুন কিছু নয়। বেশ কিছুদিন ধরেই ধূপগুড়ি ব্লকের গাদং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পুন্ডিবাড়ি এলাকায় গিলান্ডি নদীর বাঁধ কাটছিল, অবৈধ বালি উত্তোলন চলছিল। পাশাপাশি আটক করা হয়েছে বালি বোঝাই একটি ট্রলি। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, তীব্র আক্রমণ শাসক শিবিরের। জলপাইগুড়ি জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, এখানে বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যের ভাই সরাসরি যুক্ত, আমরা প্রয়োজনীয় পদক্ষেপ চাইছি, যারাই যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন তদন্ত করুক। কারণ আপনারা ধূপগুড়িতেই দেখছেন যে বড় বড় পুকুর সেগুলা ভরাট মানে বন্ধ করে আজকে বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে। তৃণমূলের আর কোনো ইস্যু না পেয়ে আজকে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। তদন্ত করুক, সব বেরিয়ে আসবে। আজকে কোথায় পুকুর ছিল, কোথায় এই বালি মাফিয়া, এই যে পাথর মাফিয়া, সব কোথার থেকে তৈরি হলো, এই তৃণমূল থেকে সৃষ্টি হয়েছে। বিজেপিকে বদনাম দিলে চলবে না, সঠিক তদন্ত করলে সব বেরিয়ে আসবে। তোমার ভাষা নেই, গ্ল্যান্ডি নদীর পাড় কেটে অবৈধভাবে পুকুর ভরাট করছে, নিশ্চয়ই বিজেপি নেতারা কাটমানি খেয়েছে, সবাই চুপ কেন? আমরা লিগেল অ্যাকশন চাচ্ছি, প্রয়োজনীয় পদক্ষেপ চাচ্ছি, প্রশাসনকে হস্তক্ষেপ করে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের লিগাল পানিশমেন্ট চাচ্ছি। কারণ দেখুন, একটা নদীর বাঁধ কাটা কতটা স্পর্ধা হলে এটা করা সম্ভব? সেই নদীতে নদীর বাঁধ কেটে বালু লোড করে অবৈধভাবে একটা পুকুর ভরাট হচ্ছে, ভাবা যায়? আর বিজেপি নেতারা বলেন যে তৃণমূল নেতারা যুক্ত না থাকলে কখনো হয় না, এটা কারা যুক্ত? পঞ্চায়েত সমিতির ভাই যে যিনি কাজটা করছে, কোন নেতা যুক্ত? এই বিষয়ে আমরা সরাসরি পুলিশের তদন্ত চাচ্ছি। দুজনকে আটক করেছে বলে শোনা যাচ্ছে। আমরা আটক নয়, পুলিশকে লিগেল অ্যাকশন নিতে বলব। এই ব্যাপারে আমরা বিএলওর ডিএম ম্যাডাম, এডিএম ম্যাডাম সবাইকে আমরা হস্তক্ষেপ করতে বলব যে এই ধরনের অবৈধ কাজ বন্ধ করতে হবে, এবং তার সাথে কোনো দলীয় কর্মী অদলীয় কর্মী কাউকে ক্লিয়ার দেওয়ার কিছু বিষয় নেই, নিরপেক্ষভাবে প্রশাসন চলবে। তাই আমি বিজেপিতে তাদের বলছি যে আপনারা